আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি বন্ধুরা। তো একটা সিআরটি দেখেন যে সিআরটি টিভি তো স্টার্ট হচ্ছে না। তো কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না সে ব্যাপারে জানতে হবে, অবশ্যই জানতে হবে। তো সেটা জানার জন্য বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এখানে দেখেন যে আমি দেখাচ্ছি যে দুটো ক্যাপাসিটার কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। একটা দেখেন, এই যে একটা, আর একটা হলো এই ভিতরে, এটা ফুলে গেছে। এই ফুলে যাওয়ার কারণে কিন্তু বন্ধুরা এই টিভিটা স্টার্ট হচ্ছে না এবং চ্যানেলটাও কোনো কাজ করতেছে না, রিমোটও কোনো কাজ করতেছে না। তো কী কারণে সেটা আপনারা দেখবেন যে আমি এই দুটাকে রিমুভ করে দেবো। রিমুভ করার পরে কিন্তু বন্ধুরা টিভিটা অন হবে অথবা চলতে থাকবে। তো এটা একটা সিঙ্গার টিভি ব্র্যান্ডের। তো এরকম অনেক হয়, অনেক টিভি এরকম আসে যে স্টার্ট হচ্ছে না। তো দেখবেন যে ভার্টিক্যাল সাইড অথবা মেমোরি সাইডে এখানে কোনো ক্যাপাসিটার ফুলে গেছে, এই জন্য টিভিটা স্টার্ট হচ্ছে না। রিমোটেও আপনি যখন চাপ দেবেন তখন এলইডি, যে একটা এলইডি আছে সেটা লাফাতে থাকবে। তো আমি এই ক্যাপাসিটারগুলোকে রিমুভ করব। আমি রিমুভ করার পরে তারপর আমি কিন্তু আপনার লেন্সে দেখাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, যেহেতু একটি কাজগুলো কিন্তু বন্ধুরা ক্রিটিক্যাল, বুঝতে পারছেন। তো পুরো ভিডিওটা যদি না দেখতে পারেন তাহলে বন্ধুরা কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে কোন ক্যাপাসিটারটা ফুলে গেছে এবং কোন ক্যাপাসিটারটা লাগাইতে হবে। তো ওই ক্যাপাসিটারটা যদি আপনারা ফুলে গেছে যারা যদি না বের করতে পারবেন, সে পর্যন্ত কিন্তু বন্ধুরা টিভিটা হবে না, কাজ কমপ্লিট হবে না। তো বুঝতে পারতেছেন অবশ্যই। তো আমি ক্যাপাসিটারকে রিমুভ করব এবং রিমুভ করার পরে আমি ক্যাপাসিটারগুলো লাগিয়ে দেবো। তো দেখেন যে ক্যাপাসিটারগুলো খোলা হলো। তো দুটা ক্যাপাসিটার আমি একসাথে খুলবো। তো দেখছো, দুটো ক্যাপাসিটার আমি একসাথে খুলে তারপরে আমি আপনাদের দেখাবো যে কীভাবে এই কাজগুলো করতে হয়। হ্যাঁ, এটা দেখেন এই ক্যাপাসিটারটা কিন্তু ফুলে গেছে। ফুলে যাওয়ার কারণে কিন্তু বন্ধুরা স্টার্ট হচ্ছে না, ভোল্টেজটা ড্রপ খেয়ে যাচ্ছে। তো ভোল্টেজটা যদি ড্রপ খেয়ে যায় তাহলে তো স্টার্ট হবে না। এই জন্য সবসময় তো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। তো ক্যাপাসিটার দেখেন, এখানে অনেক ক্যাপাসিটার। তো এখান থেকে আমি যে ভোল্টেজটা ছিল আমি সেই পরিমাণ ভোল্টেজটা আমি এখানে লাগিয়ে দেবো। কারণ এটার থেকে ভোল্টেজ যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা ফেটে যাবে, আর এটার থেকে বেশি দিলেও কিন্তু সমস্যা হবে না, তারপরেও কিন্তু বেশি দেওয়া ঠিক না, কারণ এখানে যতটুকু ভোল্টেজ দরকার ততটুকুই দেওয়া প্রয়োজন ছিল। তো দেখছেন আমার টিভিটা অন হয়ে গেছে। তো আমি এখন কী করব, টিভিটাকে ফিটিং করব। আমি সার্কিটটাকে সুন্দর করে বসাবো, যেটার আছে সেটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা আমি টিভিটাকে কমপ্লিট করে আমি টিভিটাকে ফিটিং দেবো। তো দেখেন আমি সুবিধার ক্ষেত্রে যে টেবিলের উপর করে নিলাম, কারণ অনেক সময় অনেক হয়ে যায়, এজন্য সার্কিটটা বের দিয়ে চলে যায়। এজন্য আমি টিভিটাকে উপর করে নেওয়ার পরে আমি নাটগুলো লাগিয়ে দেবো। তো ভালো করে বন্ধুরা আপনারাও ভালো করে প্রত্যেকটা নাটে লাগাবেন,
কারণ নাট না লাগালে তাহলে টিভিটা পড়ে যেতে পারে। তো দেখেন আমার টিভিটা তো দেখতে পারতেছেন আমার টিভিটা অন হয়ে গেছে। তো আমি এখন সবই করতে পারবো।